হ্যালো, আজকে বানাবো চিকেন পাকোড়া। প্রথমেই নেব কিছু বোনলেস চিকেনস, তারপর স্বাদ মতন লবণ, গোলমরিচ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, পিরি পিরি মশলা, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, একটা ডিম, সয়া সস অল্প, ভিনেগার আর টমেটো সস। ভালো করে মেখে নেব একটু। ময়দা, চালের গুঁড়ো, আবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এভাবে 10 মিনিট রেখে দেব। এবার কড়াইতে গরম তেল নেব। তেলকে গরম করে চিকেন পাকোড়াগুলো ভেজে তুলে রাখবো। এবার পাকোড়াগুলো গরম তেলে দিয়ে দেবো, চিকেনের পিসগুলো। গরম গরম চিকেন পাকোড়া রেডি। থ্যাংক ইউ।